তোমার হেলিকপ্টারটার বয়স তো অনেক হইল, এবার এটা বেশি নতুন কেনার ব্যবস্থা করো। বয়স হলে কি হবে, কাজ দেয় মনে করো এখনকার 10টার সমান। বাপ মামারা বুন্ডা যে বড় হচ্ছে সেদিকে খেয়াল আছে? রমেশের বিয়ের কথা আমিও যে ভাবিনি তা তো না। যত দিন যাবে বিয়ের খরচ তত বাড়তে থাকবে। কথাটা তুমি মন্দ বলনি। সময় এরকম বিরক্ত করলেই তো হয় না রে বাপ। এত কথা জানিনি, তুমি আমাদের হেলিকপ্টারে চড়াই কিছু দূর ঘুরিয়ে নিয়ে আসবা, এটাই আমার শেষ কথা। আমারও শেষ কথা। বাজান এত অবুঝ হতি নেই। আমরা তো একবারে করছিনি আমাদের নিয়ে সারাদিন ঘুরে বেড়াতি, আমাদের একটুখানি ঘুরিয়ে নিয়ে আসলেই হবে, না হলে আমরা তোমার যাইতে দেবো না। না না যাইতে দেবো না। এত করি যখন বলতিছে তাহলে তো ওদের একটু ঘুরিয়ে নিয়ে আসলেই পারো ভাইজান। আর পারি নে তোদের নিয়ে, চল। ধরি বসিস, আবার পড়িস না তুমি। ভালো করে বস, ধর চালু ধরিস। না না, এরাম তো কথা ছিল না যাবর বাবাজি। টেলিভিশন দেবা না জানলে এত কষ্ট করে আমার ছেলের তো এখানে আনতাম না। আরে আমার ছেলে তো এত ফ্যান না হয়ে যায়নি। আপনি আমার ভুল বুঝবেন না তাও সব, আমি তো আপনাদের সব চাওয়াই পূরণ করেছি, শুধু একটা টেলিভিশন জোগাড় করতে পারিনি। কিন্তু আমার শর্তের মধ্যে টেলিভিশনটা তো আগে ছিল বাবু। আমি অস্বীকার যাচ্ছি না তাও সব, হেলিকপ্টার চালাই আমার সংসার চালাতে হয় বুঝেন তো। খুব তাড়াতাড়ি একটা টেলিভিশন কিনি আমি নিজে যেই আপনার বাড়ি পৌঁছে দিয়ে আসবো। তাড়াতাড়ি মানে কতদিন পর? 1 মাসের মধ্যেই চেষ্টা করব। কথাটা যেন মনে থাকে। নেন হুজুর, বেপরণে শুরু করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কত ভালো মিললে জাফর ভাই? হইছে, খারাপ না। আমার কপালটা আজ খুব খারাপ। কেন জানো? রাস্তায় কোনো প্যাসেঞ্জার নেই। আরে জাফর ভাইয়ের কথা আলাদা, তার হলো রাজকপাল। হেলিকপ্টার নিয়ে রাস্তার উপর আসলে ভাড়া আসতে থাকে, তার সাথে আমাকে তুলনা করলে হবি? তোকে সাথে ফাও পেশাল পারলে আমার চলবে না। আমার বাড়ি যাওয়া লাগবে, বাজার হাট করে তারপর বাড়ি যাওয়া লাগবে। আমি গেলাম। তাহলে এক কাজ করো, তোমার কপালটা আমার কপালে একটু ঘষে দাও, তাহলে যদি 2-1 ভাড়া বেশি পাই। আমার কপাল তোর কপালে ঘষা লাগবে না, তুই তোর কপালটা ওই রাস্তার পিসির সাথে ঘষে নে, তাহলে দেখবি তোর ভাগ্যটা খুলে গেছে। আমি গেলাম। আব্বা, আজ যখন তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও তখন আমার কিন্তু গাছ সাইকেল চালানি শিখানি লাগবে। শরীরটা বড় ক্লান্ত হয়ে বাজান, আজ পারবো না। আমি তোমার কোনো কথাই শুনবো না, আজ আমাকে সাইকেল চালানি শিখানি লাগবে। বললাম না যে শরীরটা ক্লান্ত লাগছে, সময় নেই অসময় নেই, খালি সাইকেল চালানো শিখাও আর শিখাও। সরে এখান থেকে। জানো সন্ধে হতে চললো, হাত মুখ ধুয়ে সাইকেল দেখিয়ে দাঁড় উঠে বস, তোর আব্বার সাথে মুড়ি দিবানে। আচ্ছা আচ্ছা, দেখিস একদিন আমি ঠিকই সাইকেল চালাবো আব্বার মতো। আমিও। দে সর।
জানুর সাথে এরম করিস কেন রে বাপ? একটুখানি ঠেলতে দিলি তোর কি হয়? ওর সাথে তো হেলিকপ্টারের ওজন বেশি মা, ও তো এর নিচে চাপা পড়বে। হ্যাঁ তোরে বলিছে। আরে ওর তো বা ওর দেখ আব্বা ভাই তোমার হেলিকপ্টারটা কিন্তু নষ্ট করে দেবে বললাম। টালু ঠিকই বলছে বুঝলে, ও হেলিকপ্টারটারে সত্যি সত্যি নষ্ট না করে শুনবে না। নরকরের জিনিস অত সহজে নষ্ট হবার না। এই জালু অনেক হয়েছে বাজান, আর না। শোন, সারা দিন রাত খালি ওই সাইকেল চালানি চিন্তা আর চিন্তা, লেখাপড়া করবি কখন? আমি চললাম। কি মজা কি মজা, আমি এখন হেলিকপ্টার চালাই এক জায়গায় যাব। মা ভাই দেখো কোনে যাচ্ছে। এই জালু, কোনে যাচ্ছিস? হাটের পর যাচ্ছি। এই সোনা শেফালি, প্যাসেঞ্জার নামাই দি, আমি তোমার জন্য বাজার নিয়ে আসবানে। মা আমিও যাই। যা যা, তোর ভাই পিছপি যা। এই তাড়াতাড়ি বাড়ি আসবি কিন্তু, দেরি করবি না জানো। যা। আর একটু চিনি দিলি কিন্তু ভেজিটি চা হয়ে যাবে। কি কর ভাই? জাফর তো সবসময় কোপাল খোলা। জাফর ভাই, আরে জাফর ভাই, তোমারে তোমার যে কি কোপাল, এই কোপাল আমাদের কোনোদিন উঠবে না, বুঝেছ? একটা চা দে জাফর ভাই, একটা চা দে। দেও দেও। পরান, এই সাইকেল কি তোমারে এমনি এমনি চালাতে দিল? তাহলে তো কোনো কথাই ছিল না। ঘন্টায় 2 টাকা অগ্রিম দিয়ে সাইকেল ভাড়া করিলাম। 1 ঘন্টার 1 মিনিট বেশি হলে আরো 1 টাকা দেওয়া লাগতো। ও, আমি তো সাইকেল চালাতে পারিনি, ভাড়া নেব। কিন্তু আমারে সাইকেল চালানি শিখিয়ে দেবে কিরা? তুই যদি আমার একটু চালাতে সুযোগ দিস চালু, তাহলে আমি তোরে শিখিয়ে দেবো। তাহলে তো খুবই ভালো হয়। তাহলে তুই কি কর? তুই এটাই কর ভাইয়া, আগে তুই পরান ভাইয়ের কাছ থেকে সাইকেল চালানি শিখি নে, তারপর আমি তোর কাছ থেকে শিখি নেব। কিরে বাকের, মানিক, রতন ওরা কি ভাড়া নিয়ে গেছে? মুহিত গেছে রিজার্ভ প্যাসেঞ্জার না কেশবপুর, আর মানিক গেছে মোটরসাইকেলের দরদাম জানতি। রতন কোথায় গেছে এটা আমি বলতে পারবো না। রতনে তো দেখি এলাম স্কুল মাঠে মোটরসাইকেল চালানো শিখতি। কেন সবাই কি হেলিকপ্টার চালানি বাদ দি ওই মোটরসাইকেল চালানি শুরু করবে নাকি? মতি গতি তো তাই মনে হচ্ছে জাফর ভাই। আজকাল তো হেলিকপ্টারে আগের মতো প্যাসেঞ্জার হয় না, মানুষ এখন 2 পয়সা বেশি খরচা করি সময় বাঁচাতে চায়। হেলিকপ্টারে যেখানে যাতে 1 ঘন্টা সময় লাগে, একটু বেশি খরচা করি মানুষ সেখানে 15 মিনিটের মধ্যে চলে যাচ্ছে। সাতক্ষীরায় কোথায় কোথায় শুনতেছি হেলিকপ্টার বাদ দে এখন মোটরসাইকেল চালানি শুরু করে দিস। তাহলে আমাদের কি হবে? এই হেলিকপ্টার কি আর চলবে না কোনো দিন? হ্যাঁ, মা মা 2 টাকা দিবা? টাকা দিয়ে কি করবি? লাগবে, দাও না মা। আমার কাছে টাকা নেই। তাহলে 1 টাকা দাও। কি কথা? হ্যাঁ, আমার কাছে টাকা নেই, আর টাকা দিলি তো ছুটি দিয়ে আইসক্রিম কিনে খাবি কেন? না মা, ভাইয়া সাইকেল ভাড়া করি চালানি শিখবে। ঘন্টায় 2 টাকা আর আধা ঘন্টায় 1 টাকা। তোর আব্বা সাইকেল চালায় সেটা হয় না? হ্যাঁ, ভাড়া করি সাইকেল চালানোর দরকার কি? এত কথা কও কেন মা? দাও না 1 টাকা, দাও না মা। এই নে, যা।
টাকা 16 টাকা। হ্যাঁ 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 যা, তুই পারিস না। দেখি ওর এবার দেখ আমি চালাচ্ছি দেখ। ভাইয়া দুবার চালানি তো হয়ে গেছে, আর কত চালাবে? তোমার আধ ঘন্টা তো শেষ হয়ে যাচ্ছে। তোমার দুবার চালানি হয়ে গেছে, এবার আমি একটু চালাবো। তোমার এরকম লাগতেছে কেন? কি হয়েছে? কোনো সমস্যা? না, কোনো সমস্যা না। তাহলে এত কি চিন্তা করতেছ? হেলিকপ্টার মনে হয় বেশি দিন চালানি যাবে না সেখানে। এ কথা বলতেছ কেন? আমাদের সাথে যারা হেলিকপ্টার চালাইতো তারা প্রায় সবাই মোটরসাইকেল কেনার চিন্তা করতেছে। হঠাৎ করে মোটরসাইকেল কিনতে চাওয়ার কারণটা কি? মানুষ আজকাল হেলিকপ্টারের সাথে মোটরসাইকেলে উঠতে বেশি পছন্দ করে। জোরে যায়, কম সময়ে পৌঁছানো যায়, আর মোটরসাইকেলে আয় রোজগারও বেশি। তাই হইছে, আমাদের কি আর মোটরসাইকেল কেনার ক্ষমতা আছে যে সেটা নিয়ে ভেবি লাভ হবে? আমি ভাবতেছি কি ভাবতেছি দিন যতই যাচ্ছে আয় রোজগার ততই কমতেছে। জিনিসপত্রের যা দাম, রমেশার টেলিভিশনটা দিতেছেও দিতে পারলাম না। গরিব হয়ে জন্মানোটাই পাপ। হুম, চিন্তা করি আর লাভ নেই। চলো হাত মুখ দিয়ে খেয়ে নাও। যদি সত্যি সবাই হেলিকপ্টার ছাড়ি মোটরসাইকেল চালানি শুরু করে, তখন আমি কি করব? আমি তো মোটরসাইকেল চালাতেও জানি না, আবার মোটরসাইকেল যে কিনবো সে টাকাও আমার নেই। আল্লাহ তুমি ভরসা। দাদা, ও দাদা, জয়নগর যাবেন? যাব। তা ভাড়া কত দিতে হবে? 30 টাকা দিলেই হবে। 30 টাকা বেশি হয়ে যায় না? 25 টাকা দেবো, যদি রাজি থাকেন তাই চলুন। না, আমি আপনার কাছে ভাড়া বেশি চাইনি। আমি কিন্তু 25 টাকার 1 পয়সাও বেশি দিতে পারবো না। যদি রাজি থাকেন তাহলে চলুন, একদম ক্যাশ দিয়ে দিব। আজ অবশ্য ভাড়া বেশি মারতে পারিনি। আচ্ছা ঠিক আছে, চলেন। দুটো টাকা পকেটে আসুক তো। উঠবো তো, উঠবো। এই একটু সাবধানে চলবেন দাদা। বসিস দাদা, বসি। ওকে দাদা। বাবু, কথা শুনে মনে হচ্ছে আপনার দেশের বাড়ি ভারত। তো এখানে জয়নগর কোন বাড়িতে যাবেন? আমার মামা শ্বশুরের বাড়ি। ও, তো বাবু কি এ বাড়ি প্রথম আসতেছেন? আরেকবার এসেছিলাম, তখন তো এই হেলিকপ্টার চড়া নিয়ে একটা মজার ঘটনা ঘটে গিয়েছিল। কিরকম? আপনার বৌদি, হ্যাঁ, মানে আমার স্ত্রী, সে তো বাংলাদেশেরই মানুষ। 71 সালে একটা যুদ্ধ হয়েছিল না? হ্যাঁ। ওই যুদ্ধের সময় তারা সপরিবারে ভারতে চলে গিয়েছিল, আর ফিরে আসেনি।
দাদা, আমাদের বিয়ের পর থেকেই খালি একটা কথা শুনে আসছিলাম যে আমার মামার শ্বশুরের বাড়িতে গেলে নাকি হেলিকপ্টারে চড়া যায়। আমার তো হেলিকপ্টারে চড়ার খুব স্বাদ হলো। আমি তো আর জানতাম না এই হেলিকপ্টার আকাশে উড়ে না, মাটি দিয়ে চলে। বিয়ের 1 বছর গড়াতে না গড়াতেই আমি আপনার বৌদিকে নিয়ে, মানে আমার স্ত্রীকে নিয়ে তার আমার মামা শ্বশুরের বাড়ি বেড়াতে এলাম এই জয়নগরে। হ্যাঁ, আপনার বৌদি কি কোনো জানেন? সে একটা ভ্যানে চললো আর আমাকে এরকম একটা সাইকেলে বসিয়ে দিল। আমার মনের ভিতরে তো চাপা উত্তেজনা, কখনই হেলিকপ্টারে চড়বো। আমি আর উত্তেজনা রাখতে না পেরে আমি হঠাৎ জিজ্ঞেস করে ফেললাম, আমি হেলিকপ্টারে চড়বো কখন? আপনার বৌদি কি বললো জানেন? আপনার বৌদি বললো, তুমি তো হেলিকপ্টারে বসে আছো। কোনো কথা নেই, জানানি নেই, অসময়ে তুই সাথে জামাই কই? কি হলো? আমার কোনো কথার উত্তর না দিয়ে কাঁদতেছিস কেন? এ কি হইস তোর? ভাবি, ওরা আমারে বাড়িতে তাড়াই দিয়েছে ভাবি। কি বলতেছিস? কেন, কি করেছিস তুই? ভাইজান যদি তাদের টিভি নাই দিতে পারে তাদের কথা দেওয়ার দরকার কি ছিল? আমার শ্বশুর বাড়িতে আমাকে সাপ সাপ বলি দিয়েছে, যেদিন আমি টিভি সঙ্গে নিয়ে যেতে পারবো কালি যেন তাদের ভিটাই আমি পা রাখি, নইলে ওই বাড়িতে আমার আর কোনো জায়গা নেই। তোর ভাইজানের রোজগার আগের মতো নেই রমেশা। থাকলে নিশ্চয়ই অদা ভঙ্গ করার মতো মানুষ সে না রে। বাবু তুমি কখন আইছো? কদিন আমাদের সাথে থাকবা তো বাবু? কদিন না রে, অনেক দিন থাকবো। আমি তো এসে খালি খাতি আর আরাম করতি। তোর বাপরে কবি যতদিন আমি থাকবো ততদিন যেন বাজারতে বড় বড় মাছ কিনে আনে। কি রে তালু, বলতে পারবি না? হ্যাঁ, তাইলে আমরাও খেতে পারবো। চল ঘরে চল। আয়। রমেশা বাড়ি আইছে আজ বিকেলে। রমেশা? জামাই শ্বশুর মিলে ওর তাড়াই দিস। তাড়াই দিছে কে? রমেশা কি অপরাধ করিছে? অপরাধ রমেশা করেনি, করিসাও তুমি। আমি অপরাধ করিছি? হ্যাঁ, 1 মাসের মধ্যে টেলিভিশন দিতেছি দেওনি। এটা অপরাধ না? বলি দেশে টেলিভিশন না নিয়ে ভিটিতে যেন পা না দেয়। ঠিকই তো বলিছে, সত্যিই তো। আমি কথা দিই কথা রাখতে পারিনি। আমার সমস্যা তো আর তাদের বোঝার কথা না। এখন কি করবা? সেটাই তো ভেবি কোনো কুল কিনারা পাচ্ছি নে। এদিকে সবাই যদি হেলিকপ্টার চালানি বাদ দিই মোটরসাইকেল চালানি শুরু করে, তাহলে একা আমি হেলিকপ্টার নিয়ে টিকে থাকবো কি করে? বাঁচতে গেলে হয় মোটরসাইকেল চালাতে হবে, আর না হলে এই পেশা ছেড়ে দিতে হবে। মাঠে জমি জমাও নেই যে সেটা চাষ করে খাবো। এদিকে তোমার বোন বড় মাছ খেতে চাইছে, কালকে হাটের থেকে একটা বড় মাছ কিনে নিয়ে আসবা।
মা তো কোনো টাকা দেবে না। টাকা ছাড়া কি সাইকেল ভাড়া দেবে? ছোট সাইকেল তো একটাও নেই। আমরা মনে হয় আসতে একটু দেরি করি ফেলাইছি। একটু আগে আসলি ঠিকই পাতাম। এখন কি করবি? বড় সাইকেল মানে একটা আছে, দেখি ওইটা ভাড়া নেওয়া যায় কিনা। টাকা এই চলো চলো, তোরা এখানে দাঁড়িয়ে কি করতেছিস? দাদু সাইকেল ভাড়া নিতে আইছি। ছোট সাইকেলটা ভাড়া দিতেছি, আদার হবে না, বাড়ি যা। দাদু ওই বড় সাইকেলটা ভাড়া দিবা না? আরে বড় সাইকেল তুই চালাতে পারবি না? পারবা না দাদু, ছোট সাইকেল এখন আমি ভালোই চালাতে পারি। কি ঠিক কইছি না দাদু? হ্যাঁ দাদু। টাকা আনেছিস? আমাদের কাছে টাকা নেই দাদু, টাকা হাতে আসলে আমরা আপনারে দিয়ে দিবানে। ঠিক আছে, তা নে যা। তোরা এই জাবরের সওয়াল বলে বাকিতে দিলাম, বুঝলি? দেখেছেন দেখেছেন চালানির ধরন দেখেছেন? এত বড় রাস্তা থাকতে আমার গায়ের উপর দিয়ে চালাই চলে গেল। আমার কত বড় ক্ষতি করে দিয়ে গেল। চল যন্ত্রের তাণ্ড। যন্ত্র কিন্তু আপনার শরীর না, বুদ্ধিও পিষে ফেলে। এই রাস্তায় এইভাবে কেউ গাড়ি চালায় বলেন? কেউ চালায় না। হরি কাকা কি দোকান বন্ধ করতেছেন? হ্যাঁ, আর একটু পরে দোকান বন্ধ করেন কাকা, আমার এটা একটু দেখা লাগবে। আমার তো কষ্ট হয়ে গেছে বুঝলি, তুই কাল সকাল করে আসিস। কাল তালি না খায় থাকা লাগবে কাকা। এদিকে ওরা মোটরসাইকেল চালায় আমাদের পেটে লাথি মারতেছে। তারপর যদি এই হেলিকপ্টার ঠিক না করে কাল প্যাসেঞ্জার টানতে না পারি, তাহলে মনে করেন না খায় থাকা লাগবে। আমার জন্য একটু কষ্ট করেন কাকা, বেশি সময় লাগবে না। হেলিকপ্টার হয়েছে কি? ওই রাস্তার পাশে পড়ে যাই, চাকাটা একটু টাল হয়েছে আর 3 স্পোক কাটিয়ে গেছে। যন্ত্রপাতিগুলো নিয়ে আসি। এক কাজ করতে পারি যাবর? কি কাজ কাকা? তোর হেলিকপ্টারটা বেঁচে দে, একটা মোটরসাইকেল কিনে দেন। সে কি আর 1-2 টাকার কাজ কাকা? এত টাকা আমি পাবো কোনে? আরে তোর নতুন মোটরসাইকেল কিনতে করছিস নে, তুই কিনবি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল। ওই সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কেনার টাকাই তো আমার কাছে নেই। তাহলে কি আর একটা টেলিভিশনের জন্য গুন্ডারে বাড়ির মধ্যে রেখে দেওয়া লাগে? জমা টাকা না থাকলে বাকিতে নাহলে কিস্তিতে কিনবি। ওই যে পাশের দোকানদাররা, ওরা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কেনা বেচা করে। তুই যদি রাজি থাকিস তাহলে আমি একটা ওদের সঙ্গে কথা বলে একটা ব্যবস্থা করে দেবো। ও ভাই, কেউ কি কমলাকান্দি যাবেন নাকি? হ্যাঁ ভাই, যাবো। ভাইজান কি সন্ধ্যার আগে আগে কমলাকান্দি বসতে চান? তালি পরে ভট বটে হেলিকপ্টারে না যায় আমার এই পঙ্খিরাজে আসেন। মাত্র 50 টাকা বেশি দিলেই হবে, একদম আরাম করে পৌঁছে যাবেন। আসেন। তাহলে আপনিই চলেন। হ্যাঁ চলেন, আসেন। এ ভাই, আমাদের সাথে আগে কথা কই, এখন মোটরসাইকেলে যাওয়াটা কি ঠিক হচ্ছে? আমার সময় বাঁচানি দরকার, যাতে আমি সেই সুযোগ পাবো তাতেই যাব। এই
হেডের হেলিকপ্টারে করে যদি আপনি কমলাকান্দি যেতেন তাহলে আপনার রাত 12টা বাজে যেত। আমি আপনার একবার মাগরিবের আগে পৌঁছতে পারি। আসেন। মোটরসাইকেল না কিনলে আর বোধহয় হবে না। কাকা, একটা মোটরসাইকেল না কিনলি সত্যি হচ্ছে না। আমি তো তোরে কলাম, তুই তো কোনো গা লাগালি না। সমস্যা হচ্ছে আমি তো মোটরসাইকেল চালাতে পারিনি। চালাতে পারি, আরে চালাতে পারিনি তুই শিখে নিবি। ঠিক আছে, কিন্তু মোটরসাইকেল চালানি নিয়ে আমি চিন্তা করতেছি না, কিন্তু টাকার সমস্যাটা তো থেকেই যাচ্ছে। আজকালকার বাজারে টাকা কোনো সমস্যা হলো? মানুষ এখন টাকা নিয়ে বসে আছে। দরকার হলে তুই ভিটে বাড়ি বন্ধক দিবি। কি করছেন কাকা? আমার তো সম্বল বলতে ওই ভিটে বাড়িটুকু। আরে বুকা, বন্ধক মানে তুই তো ভিটে বাড়ি একেবারে বেঁচে দিচ্ছিস নে, যে পথে যেয়ে উঠতে হবে। আরে মোটর সাইকেল চালিয়ে তো তোর কিছু রোজগার হবে, সেই রোজগার দে কিস্তিতে কিস্তি বন্ধকের টাকা শোধ করে দিবি, তাহলে তো হয়ে গেল। ঠিক আছে কাকা, তাহলে আপনি ওই পাশের মোটরসাইকেলের দোকানে একটু কথা বলেন। সে কথা তোর চিন্তা করতে হবে, তোর যাতে ভালো হয় সে ব্যবস্থা আমি করবো। আচ্ছা তো শোন, তোর কাছে আমার একটা দাবি থাকে। ঠিক আছে, এই সাইকেলটা তুই আমার কাছে বেঁচে দিবি। এই হাম্বার সাইকেল আজকাল আর পাওয়া যায় না। বাপের সাইকেল, আচ্ছা দেখি কি করা যায়। মোটরসাইকেল কেনার সিদ্ধান্তটা তাহলে নিয়ে ফেললাম শেফালি। এত টাকা তুমি কনে পাবা? ভিটি বাড়িটা বন্ধক রাখতেছি। ভিটি বাড়ি বন্ধক রেখে তুমি মোটরসাইকেল কিনবা? এ বুদ্ধি তোমার কি দাদাছে? আর ছেলে দুটো নিয়ে আমরা কনে যাব? তুমি যা ভাবতে চাও তা না, ভিটি ছেড়ে আমাদের কোথাও যাওয়া লাগবে না। মোটরসাইকেল চালায় যে টাকা রোজগার হবে তাতে প্রতি মাসে কিছু কিছু টাকা দিই ওই বন্ধকের টাকা শোধ দিয়ে দেব। তারপরেও আমার মন কিন্তু ভালো বলতিছে না। তুমি এ নিয়ে চিন্তা করো না শেফালি, আশা করি এই মোটরসাইকেল দিয়ে আল্লাহ আমাদের সুদিন এনে দেবে। হেলিকপ্টার ডারে তাহলে কি করবা? পঞ্চুহরি কাকা চাচ্ছে ঘরে শুধু শুধু রেখে দিয়ে তো কোনো লাভ নেই, ভাবতেছি তারেই দিয়ে দেব, ঘরে কিছু টাকা তো আসুক। হেলিকপ্টারটা আমি তোমারে বেচতে দেব না, বলি দিলাম আব্বা। ভাবি, শুনলাম ভাইজান না হেলিকপ্টার বেচতে মোটরসাইকেল কিনতেছে। হ্যাঁ, ভাইজানের কাছে একটা রঙিন টিভি কেনার টাকা নেই, তাহলে ভাইজান মোটরসাইকেল কেনার জন্য এত টাকা পাচ্ছে কেন? দিতে পারবা না সেইটাই কও। জীবনে ভাইজানটাই প্রথম দেখলাম যার কাছে বুনি সুখের চাইতেই নিজের সুখটাই বড়। ঠিক আছে ওস্তাদ।
ভাই কি সাতক্ষীরায় যাবেন? হ্যাঁ ভাই যাবো। আপনি কি একা নাকি সাথে কেউ আছে? আমি একাই। তাহলে চলেন, 100 টাকা লাগবে। 100 টাকা? হ্যাঁ ভাইজান, এই নতুন ড্রাইভারের গাড়িতে উঠবেন, এই সাতক্ষীরা ঠিক মতো বসতে পারবেন তো? তাছাড়া ওর তো ড্রাইভারের লাইসেন্সই নেই, শহরে উঠলে তোরা ট্রাফিকে ধরবি। ওই শয়তানের বাচ্চা, আমার ড্রাইভারি লাইসেন্স নেই, তোর খুব আছে। আর শহরে কোন দিক দিয়ে উঠলে ট্রাফিকের সামনে পড়া লাগবে না সেটা আমি খুব ভালো করে জানি। আমার ড্রাইভারের লাইসেন্স লাগে না, বুঝছিস? তাহলে ভাই আমি আপনার গাড়িতে যাব না। আপনি কি সাতক্ষীরায় যাবেন? হ্যাঁ ভাই যাবো। তাহলে চলেন। চলেন। দেখেন ভাই, আপনি আমার সঙ্গে দরদাম করে ওর মোটরসাইকেলে যেতে পারবেন না। কে ভাই, কোন মোটরসাইকেল আমি যাব কি না যাব সেটি তো আমার ব্যাপার নাকি? বুঝছিস? বুঝতে পারছিস? চলেন ভাইজান, আস। শর্ত পারিস নে? পারবো। আচ্ছা আচ্ছা দাঁড়া, চল আমরা মোটরসাইকেল শিখি। আপনি কিভাবে চালাচ্ছেন? হ্যাঁ, আর একটু হলেই তো অ্যাক্সিডেন্ট করে বসতেন। ভয় পাবেন না ভাইজান, আছাড় না খালি কি কেউ হাঁটা শেখে? ওই রাস্তায় চালাতে চালাতেই তো একদিন হাত পাকা হবে, নাকি বলেন? ভাই, মানুষের এভাবে ঝুঁকির মধ্যে ফেলবেন না ভাই। আপনার জীবনের যেরকম মায়া আছে, আমারও তো মায়া আছে। আচ্ছা, আস্তে আস্তে চালাচ্ছে। আচ্ছা, আপনি টেনশন করবেন না। আচ্ছা, আল্লাহর ইচ্ছায় আপনার সময় মতোই পৌঁছায় দেবানে। হয় ভাই, একটু সাবধানে চলেন ভাই। বসেন। তোমার ভাই নিজের জন্য মোটরসাইকেল কিনতে পারে, আর তোমার সুখের জন্য একটা রঙিন টিভি কিনতে পারে না? ভাইজান তো কইছে মোটরসাইকেল কিনে একটা টিভি কেনার টাকা জোগাড় করতে পারলেই আমাদের টিভিটা কিনে দেবে। তোমার ভাই শিয়ানা পাবলিক, নিজেরটা 16 আনা বোঝে, আর অন্যের বেলায় ভাইজান তো আমারে সুই কথা দিছে। আমিও তো তোমারে সুই কথা দিছি, যেদিন রঙিন টিভি আনতে পারবা সেদিনই আমার বাড়ি পা দিবা। তোমার জন্য যে আমার মন কান্দে। রঙিন টিভির জন্য আমার মন কান্দে, তোমার মন কান্দা আর আমার মন কান্দা কাটাকাটি। বাকি থাকে রঙিন টিভি, সেটার হিসাব তোমারে আমি কয়াই দিছি। তুই এতটা নিষ্ঠুর হতে পারতিসাও? তোমার ভাই নিষ্ঠুর, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, ফোন রাখো। রমেশা, রমেশা, জাফর যেতেলো ওই নসিমরের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর পাটা ভেঙে গেছে একবারে। হ্যাঁ, তুই যা, তুই বাড়িতে যা, আমি এখন হসপিটালে যাচ্ছি। কি হয়েছে ভাবি? ভাবি ওদিকে চরম সর্বনাশ হয়ে গেছে ভাবি। কি হয়েছে ভাবি? ভাইজান অ্যাক্সিডেন্ট করেছে ভাবি। আল্লাহ, এত বড় সর্বনাশ তুমি আর কেন করলে? আল্লাহ, ভাবি এই কে কোথায় আছিস? চালো টালো ভাবি, কথা বলো। তুই এদিকে আয় ভাবি।
তো শরীরের অবস্থাটা কি? এত তাড়াতাড়ি কি আর এত বড় আঘাত ভালো হয় কাকা? জানি নে আমার পাটা আর কোনোদিন ভালো হবে কিনা। এই বন্ধকের কিস্তি শোধ দেওয়ার ব্যাপারে কোনো চিন্তা করতেছিস? ওই জালাল বেটা তো দুবেলা আসতেছে আর ওই কিস্তির কথা স্মরণ করে দিচ্ছে। তারে বলবেন ভালো হয়ে আমি তার সব টাকা শোধ করে দেবানে। সে তো আর ইচ্ছা করি এই বিপদ টেনে আনিনি কাকা। কপালে আছে তাই আর কি করা। ভাইজান তো কারো টাকা মেরে দেওয়ার মতো মানুষ না। সবই তো আমি বুঝি, কিন্তু পাওনাদার তো আর বুঝতে চায় না। তারা ভাবতেছে জাফরের এই পার ভালো হবে না। ভালো না হলে টাকা শোধ দেবেন কি করে? আমার ভাঙা পা ভালো না হোক, একটা পা তো এখনো ভালো আছে কাকা। এক পা দিয়েও তো সাইকেল চালানো যায়। ওই এক পা দিয়ে সাইকেল চালাই সবার পাওনা আমি শোধ করে দেবো না। মা আর দুটো ভাত দিবা? ভাত আর নেই বাজার, একটুখানি আছে তোর ফুপুর জন্যই রাখি দিছি। মা মাছ রান্ধুনি? আর 4 দিন হলো তোর আব্বা কাজে যেতে পারতিস না। টাকা পয়সা যা ছিল সব শেষ হয়ে গেছে, মাছ পাবো কনে বাজার? এই পরিস্থিতিতে কি করে ভাইজান আমার টিভি জোগাড় করবে? আমার শ্বশুর বাড়ির মানুষে কি করে ভাইজানের এই দুরবস্থার কথা বোঝাবো আমি? ও রমেশা, রমেশা আয় বোন, খেয়ে নে, অনেক বেলা হয়ে গেল, আয় খেয়ে নে। তুমি খাওয়া না ভাবি? আমার তো জালু টালুর সাথে খাওয়া হয়ে গেছে। মিথ্যে কথা কেন বলতেছো ভাবি? আমি জানি তোমার পেটে একটা দানা পানিও পড়বে। তা হবে কেন, সত্যি বলতেছি আমার খাওয়া হয়ে গেছে। তোমার তো খুব ভালো করেই আমি চিনি, আমার চোখ কেন ফাঁকি দেওয়ার চেষ্টা করতেছ বলো? আমি আসার সময় তোমাদের জামাই পথ খরচের জন্য টাকা কটা দিবে। এখন তো আমার লাগতেছে না, তোমার কাছে টাকাগুলো এখন দিতে পার। পাগলি মেয়ে, তোর একটা টিভি দেবো বলে দিতে পারলাম না, তোর কাছ থেকে টাকা নেব না রে, তুই রাখ। ভাই বিপদে যদি বোন না সার তাহলে কি দায় বই আসবে বলো? দোহাই ভাবি টাকাগুলো তুমি রেখে দাও। ঠিক আছে নে, এবার খেয়ে নে। এসো ননদ ভাবে দুজন মিলে এখন একসাথে খাবো।
আসেন ভাই আসেন, পঙ্খিরা যাইছেন। উঠেন। ও ভাই জান জান, মাঝপথে যখন ইঞ্জিন নষ্ট হয়ে গেড়া কলে পড়বেন তখন বুঝবেন, না এদিক না ওদিক। আর মনে করেন যদি ঠেলা উঠা খুয়া উঠা রাস্তায় আসার খাইছেন তো কম করি হলেও 7 দিন ঘরে পড়ে থাকতে হবে। চলবেন পঙ্খিরা তো মাথায় পড়বে বাস, চলবেন হেলিকপ্টার তো শান্তিতে পৌঁছবে না। জালু তো এখনো ফিরলো না, ও রমেশা কারো কিছু না বলি কনে যে গেল। আমিও তো সারা পাড়া ঘুরিয়ে আসলাম, কেউ কিছু বলতে পারো না। আমারও কিছু বলি যায়নি। সেই কখন হেলিকপ্টার নিয়ে বের হইছে, রাস্তাঘাটে কোনো বিপদ আপদ ঘটালো কিনা কিরা জানে। এত চিন্তা করতে আমার আর ভালো লাগে না। ওই তো ভাই বাড়ি ফিরেছে। ও জালু, সারাদিন কনে ছিলি বাপ? এদিকে তোর চিন্তা আমরা সবাই অস্থির হয়ে গেছি। সবই বলতেছি মা, তার আগে এই টাকাগুলো রাখো। এত টাকা তুই কনে পালি? সারাদিন হেলিকপ্টার চালাই রোজগার করেছি, এখন তো আর আব্বার কষ্ট করা লাগবে না, আমিই তোমাদের রোজগার করে খাওয়াতে পারবো। তুমি খুশি হওনি মা? খুব খুশি হয়েছি বাপ, খুব খুশি হয়েছি।